বাহ! অপরূপ সুন্দর আমার গ্রাম বাংলার অপরূপ সৌন্দর্য দর্শক দেখুন কত সুন্দর জোয়ারের পানি টইটুম্বু নদীতে জেলে ভাইরা মাছ ধরে ফিরতেছে কত সুন্দর এবং আমাদের শ্রমিক ভাইরা তারা তরমুজ চাষ করে দেখুন তরমুজে পানি দেওয়ার জন্য লেন করেছে দেখুন কত মনোমুগ্ধকর দৃশ্য অনেক তরমুজ রয়েছে গ্রাম বাংলায় দেখুন দর্শক সবুজের সমারোহ আর এই ঘরটিতে আমাদের শ্রমিক ভাইরা থাকে দিনের 24 ঘন্টা কাজ করে কত কষ্ট করে থাকে জীবনযাপন করে দেখুন আর অস্থায়ী ঘর 6 মাস পরে এই ঘরগুলো ভেঙে চলে যাবে নদীতে জোয়ারের পানিতে বর্ষার সময় ভরে যাবে দেখুন অপরূপ সৌন্দর্য আমার গ্রাম বাংলার দেখতে থাকুন।